আসসালামু আলাইকুম আমার দর্শক আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি সুন্দর সহজ রেসিপি নিয়ে আসলাম, নারিকেলের তক্তি পিঠা। এই রেসিপিতে আমার যা যা লাগছে, এখানে 500 গ্রাম পরিমাণ চালের গুঁড়ি নিলাম, 2 কাপ পরিমাণ নারিকেল কোরানো নিয়ে নিলাম, এরপর নারিকেল কোরানোটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে চুলায় জাল দিয়ে দিচ্ছি পানি সহ। এছাড়া লাগছে 300 গ্রাম পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ। নারিকেল পানির মিশ্রণটা বলক হয়ে আসলে এরপর এখানে চালের গুঁড়িগুলো দিয়ে দিব। চালের গুঁড়ি দিয়ে ভালো করে খামিরটাকে মেখে নিচ্ছি। এরপর এটাকে ভালো করে মথে নিতে হবে। এই রান্নায় আমাকে সাহায্য করতেছে আমার আম্মা। পিঠাটা খুবই সহজ, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরপর বড় আটা নিয়ে নেব। তক্তি পিঠার জন্য বড় গোল আকার নিয়ে নিতে হবে। এরপর মোটা করে 1/2 ইঞ্চি পরিমাণ বেলে নিতে হবে। দেখুন কীরকম মোটা। এরপর তক্তি কেটে নেব। দেখুন তক্তি পিঠা এভাবে বানায়। এভাবে সবগুলো তক্তি পিঠা কেটে নেব। কিছু তক্তি পিঠার ডিজাইন করেছি কিন্তু দেখানো হয় নাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে মন চায় ডিজাইন করে নিতে পারেন। এরপর সবগুলো তক্তি পিঠা তৈরি হয়ে গেছে। এখন এটা ভাজার পালা। তেল গরম হয়ে আসলে পিঠাগুলোকে তেলের ভিতরে ডুবিয়ে দেব। আর আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। প্রায় তৈরি হয়ে যাচ্ছে পিঠাগুলো। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দেব। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। আপনারা একটু ভিডিওটা দেখলে, লাইক করলে, কমেন্টস করলে অনেক ভালো হয়। যদি পারেন ভিডিওটা একটু লাইক করে দিবেন। তৈরি হয়ে গেল মজাদার নারিকেলের তক্তি পিঠা। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।